আমাজন রেইনফরেস্ট। আমাজন নদীর অববাহিকায় অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় বনের নাম আমাজন রেইনফরেস্ট। বলিভিয়া, ব্রাজিল, কলম্বিয়া, ইকুয়েডর, গায়ানা, পেরু, সুরিনাম ও ভেনিজুয়েলা এই ৮ দেশ জুড়ে প্রবাহিত আমাজন নদী ও এর শাখা প্রশাখার অববাহিকা ভূমি রয়েছে প্রায় ২৮,৯৬,০০০ বর্গমাইল। এই অববাহিকার প্রায় ২,১,০০,০০০ বর্গমাইল জুড়ে আমাজন রেইনফরেস্টকে আমাজনিয়া বলেও ডাকা হয়। পৃথিবীর মোট প্রাণীকুলের ১-০%ই বসবাস আমাজন নদী ও এর জঙ্গলে অববাহিকায়, যার মধ্যে রয়েছে ১-৮০ প্রজাতির সরীসৃপ, ২৬২ প্রজাতির উভচর, ২৯৩ প্রজাতির স্তন্যপায়ী, ৬৯৭ প্রজাতির মাছ, ৮০৬ প্রজাতির পাখি এবং প্রায় ২৫০০ প্রজাতির প্রজাপতি। আমাজন জঙ্গলে গাছপালার ঘনত্ব এত বেশি যে এটি বন্যপ্রাণীদের বসবাসের জন্য আদর্শ জায়গা। আমাজন জঙ্গলে প্রায় ৪০০০০ প্রজাতির উদ্ভিদ রয়েছে। এর মধ্যে আছে কয়েকশ প্রজাতির ফার্ন এবং কয়েক হাজার বিচিত্র ফুলের গাছ। গাছপালার ঘনত্বের জন্য বিশাল এই জঙ্গলের বেশিরভাগ এলাকার মাটি কোনো দিন সূর্যের স্পর্শ পায় না। তাই ছায়াযুক্ত স্থানে যেসব উদ্ভিদ জন্মে, যেমন অর্কিড, ব্রোমেলিয়াড ও অন্যান্য পরগাছা জাতীয় উদ্ভিদের জন্য আমাজন হল এক স্বর্গরাজ্য। প্রায় সারা বছরই আমাজন অঞ্চলে নাতিশীতোষ্ণ আবহাওয়া বিরাজ করে। আমাজন নদী অববাহিকায় প্রায় ৪০০ আদিবাসী গোষ্ঠীর বসবাস, যার অর্ধেকেরও বেশি বাকি পৃথিবী থেকে একেবারে বিচ্ছিন্ন। আধুনিক সভ্যতার সঙ্গে তাদের জীবনযাত্রার কোনো সম্পর্ক নেই। আদিম মানুষের মতো জঙ্গল থেকে ফলমূল সংগ্রহ, পশু ও মৎস্য শিকারের মাধ্যমে এরা বেঁচে আছে। এসব জনগোষ্ঠীর প্রত্যেকটিরই আলাদা ভাষা, সংস্কৃতি এবং নিয়ন্ত্রিত এলাকা রয়েছে। নিজেদের এলাকায় অন্য কারও আগমনকে এরা সহজভাবে নেয় না। কলম্বিয়ার জঙ্গলে কয়েকটি চরমপন্থী গ্রুপ দাপিয়ে বেড়ালেও আমাজনের এই অংশে অন্তত ৩টি বিচ্ছিন্ন জনগোষ্ঠী রয়েছে। এই ৩ জনগোষ্ঠীর সদস্য সংখ্যা সব মিলিয়ে ৫০০ জনের মতো। ফ্রেঞ্চ গায়ানা অঞ্চলে একটি বিচ্ছিন্ন জনগোষ্ঠী আছে, যার সদস্য সংখ্যা বর্জোর ১০০ জন। কয়েকটি বিচ্ছিন্ন জনগোষ্ঠী আছে প্যারাগুয়ে অংশেও। সব মিলিয়ে এদের জনসংখ্যা ৩,০০০। এছাড়া পেরু অংশে প্রায় ৫টি বিচ্ছিন্ন গোষ্ঠীর বসবাস। সুরিনামে ২০১৩ সালের আগেই একটি বিচ্ছিন্ন গোষ্ঠী নিশ্চিহ্ন হয়ে গেছে। ভেনিজুয়েলায় আছে অন্তত ৩টি জনগোষ্ঠী। এই বনে ৩,০০০-এরও বেশি ধরনের ফল পাওয়া যায়, যার মধ্যে পশ্চিমা বিশ্ব ব্যবহার করে মাত্র ২০০ ধরনের ফল। আর এখানকার স্থানীয় গোষ্ঠীরা খোঁজ জানে প্রায় ২,০০০ রকমের ফলের। এই বনাঞ্চল থেকে পৃথিবীর ২০% অক্সিজেন সরবরাহ হয়। এই রেইনফরেস্টে মানুষের অনধিকার প্রবেশ, শোষণ, বনভূমি উজাড় সহ আরও নানা ধরনের ক্ষতি করা হচ্ছে। বিশ্বজুড়ে ৮%-এরও বেশি খাবার আসে এই আমাজন থেকে। আমাজন নদীকে বলা হয় এই বনভূমির প্রাণ। অ্যানাকোন্ডা, মাকড়সা, বিষাক্ত ব্যাঙ, জাগুয়ার, ইলেকট্রিক বানমাছ, মানাটি, ভ্যাম্পায়ার বাদুড়ের মতো বিপজ্জনক প্রাণীদের আবাসস্থল এই আমাজন। পৃথিবীর ফুসফুসখ্যাত এই বনাঞ্চলকে বর্তমানে চিহ্নিত বিশেষজ্ঞ দল। ২০ শতকের শুরু থেকে বন নিধন শুরু হলে পৃথিবীখ্যাত এই বন হুমকির মুখে পড়ে।